হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো গাইস আজকে আমরা কি করব? তো আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস বানাবো, আর সেটা হলো স্লাইম। হ্যাঁ গাইস, স্লাইম আপনাদের ভিতরে হয়তো অনেকেই চেনে, আর যারা যারা চেনে না তাদের বলে দিই, এই স্লাইম জিনিসটা কিন্তু এখানে বা ইন্ডিয়ায় বা বাংলাদেশে অতটা পপুলার না হলেও আমাদের যে ওয়েস্টার্ন কান্ট্রি আছে সেই সমস্ত জায়গায় এই স্লাইমের খুব চাহিদা, আর ওইখানকার বাচ্চারা স্লাইমের কথা একদম অজ্ঞান। হ্যাঁ গাইস, খুবই পপুলার হয় এই স্লাইম। তো এই স্লাইমটা অনেকটা কেমন ধরনের বলুন তো, অনেকটা জেলিস টাইপের, আর এইটা দিয়ে বাচ্চারা খুব খেলে, আর এটা দিয়ে অনেকটা কসলি ছানাছানি করে, মানে খুব মজা লাগে এই স্লাইম দিয়ে খেলতে। তো আজকের ভিডিওতে আপনারা এই স্লাইমে বানিয়ে দেখাবো। আর এর আগের একটা ভিডিওতে কিন্তু, মানে এর আগের অনেক ভিডিওতে আপনারা আমাকে কমেন্ট করে বলেছেন রাজদীপ দা একটা স্লাইম বানিয়ে দেখাবো। তো আজকে কিন্তু আমরা স্লাইম বানিয়ে দেখাবো, কিন্তু এটা কোনো সাধারণ স্লাইম হবে না, এটা কিন্তু একটা জাম্বো সাইজের স্লাইম হবে। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, খুবই মজাদার। তো ভিডিওটা পুরো দেখুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তো ফ্রেন্ডস চলুন আর বেশি কথা নিয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আপনাদের এই প্রিয় চ্যানেল এক্সপেরিমেন্টালে। আমার নাম রাজদীপ, আর সংস্কৃতিটা শুরু করা যাক। Hey guys, আপনারা তো সকলেই জানেন যে ক্রিকেট প্রিমিয়ার লিগ অফ ইন্ডিয়া আবার স্টার্ট হচ্ছে, আর এর জন্য কিন্তু আমরা সকলেই ওয়েট করে আছি। আর তার জন্য আজকে আপনাদের একটা দারুণ জিনিস রেকমেন্ড করবো, আর সেটা হলো 1xBet। আর আপনারা যদি ক্রিকেট পছন্দ করেন তাহলে অবশ্যই 1xBet এ বেট লাগাতে পারেন। দিস ইজ দ্য মোস্ট রিলায়েবল বুকমেকার, আর এটা সবসময় ইনশিওর করে যে আপনার উইনিংটা আপনার কাছেই আসবে। আর এর থেকে যেটা উইনিংটা আপনারা খুব সহজে ইউপিআই, পেটিএম আর ব্যাংক ট্রান্সফারের সাথে নিজের অ্যাকাউন্টে খুব সহজেই নিয়ে নিতে পারবেন। আর আপনারা যদি আমাদের শুধু 1xBet এ যান তাহলে আমার তরফ থেকে পেয়ে যাবেন 100 টাকা ক্যাশ বোনাস। তো তাড়াতাড়ি যান, আপনাদের ফেভারিট ম্যাচে বেট লাগান আর জিতে নিন অনেক টাকা। সো লিংক আর প্রোমো কোড আমার ফার্স্ট কমেন্টে পিন করা আছে, তো তাড়াতাড়ি যান আর প্রমাণ করুন যে আপনি ট্রু স্পোর্টস ফ্যান। তো আমাদের এই স্লাইম বানানো কিন্তু খুবই সিম্পল গাইজ, আপনারাও খুবই সহজে বানাতে পারবেন, আর এর জন্য বেশি একটা জিনিসের প্রয়োজনও পড়ে না। তো আমাদের মাত্র দুটো ইম্পর্টেন্ট জিনিসের প্রয়োজন পড়বে। তো প্রথমত লাগবে আমাদের এরকম গাম। তো এটা হলো ফেভিগাম। তো আপনারা এর জায়গায়, মানে ফেভিগামের জায়গায় আপনারা ফেভিকলও ইউজ করতে পারবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন তিনটে বড় বড় ফেভিগামের কৌটো নিয়ে এসেছি। তো এক একটা আমার পড়েছে 35 টাকা করে, আর আপনারা যে কোনো বই খাতার দোকানে আপনারা খুব সহজেই এই ফেভিগামগুলো পেয়ে যাবেন। আর লাগবে আমাদের এরকম স্লাইম অ্যাক্টিভেটার। তো এর আরেকটা নাম আছে, আর সেটা হলো বরিক। কোনো মানে হয় গাইজ, বলুন তো, কোনো মানে হয়? কোনো মানে হয়? এই রাস্তার পাশে বাড়ি হলে যেটা হয়, বুঝলেন তো? যাই হোক গাইজ, যা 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 হট, আবার বাজায়। তো আমাদের যে জিনিসটা লাগবে, সেকেন্ড জিনিস, সেটা হলো বোরিক অ্যাসিড গাইজ। তো এই বোরিক অ্যাসিড আপনারা কোথা পাবেন? তো বোরিক অ্যাসিড আপনারা যে কোনো মেডিকেল শপে খুবই সহজে পেয়ে যাবেন। তো আপনারা বোরিক অ্যাসিড বা বোরিক পাউডারও এটাকে বলতে পারেন। তো আর আমাদের যেগুলো লাগবে সেগুলো হলো আমাদের এরকম একটা স্টিলের গামলা টাইপস লাগবে, আর একটা ছোট বাটি, যার ভিতরে আমরা বেশ খানিকটা গরম জল নিয়েছি গাইজ। তো এর ভিতরে গরম জলই আপনাদের নিতে হবে, কারণ ঠান্ডা জল নিলে আমাদের এই বোরিক অ্যাসিড কিন্তু এই জলের সাথে মিক্স হবে না। তো আমরা ভালো করে এই বোরিক অ্যাসিডের প্যাকেটটাকে উপর থেকে আমরা আগে কেটে নেব। তো চলুন তাড়াতাড়ি করে আমরা কেটে নিচ্ছি। আর আরেকটা কথা গাইজ, যে আমাদের বাড়ির সামনে আসে না যত গাড়ির ফোন, মানে যত কিছু আমার বাড়ির সামনে এসে, বুঝলেন তো? তো একটু অ্যাডজাস্ট করে নেবেন, কিছু মনে করবেন না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমরা এর ভিতর থেকে বেশ খানিকটা, মানে প্রায় 1 চামচ মতন আমরা বোরিক অ্যাসিড এর ভিতরে নিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে এখন আমাদের এই বোরিক অ্যাসিডটাকে এর ভিতরে আমাদের মিক্স করতে হবে। তো চলুন ভালো করে এটাকে আমরা মিক্স করে নিই। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদের যে স্লাইম অ্যাক্টিভেটারটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পুরোপুরি জলের সাথে আমাদের যে বোরিক অ্যাসিডটা আমাদের মিশে গেছে। একটু একটু ছোটো ছোটো দানা রয়েছে, কিন্তু এইটুকু মিক্স করা কিন্তু সম্ভব না। তো আমরা এর ভিতরে 2 চামচ মতন আমরা বোরিক অ্যাসিড মিক্স করে দিয়েছি। তো এবার আমরা কি করব? তো এবার আমাদের যে এই গামলাটা আছে এর ভিতরে আমরা আমাদের ফেভিগামগুলোকে খুলে পুরোপুরি ঢেলে দেবো। তো চলুন তাড়াতাড়ি করে আমরা এটা করে ফেলি। তো চলুন আমরা এটাকে পুরোপুরি বের করে ফেলবো। ওয়াও গাইস, স্যাটিসফাইং বিশাল। তো গাইজ আমাদের এর ভিতরে কিন্তু প্রায় 200 ml করে রয়েছে, তার মানে এখানে আমাদের প্রায় 600 ml মতন আমাদের ফেভিগাম আমরা নিয়ে নিয়েছি। তো বেশ খানিকটা কিন্তু আমরা ফেভিগামের ভিতরে নিয়ে নিয়েছি। তো এবার ভালো করে এর ভিতর থেকে আমরা পুরোটুকু বের করে তারপরে আপনাদের দেখাচ্ছি যে আমরা কি করব। তো গাইজ দেখছেন আমরা এর ভিতরে আমাদের পুরোটুকু গ্লু ঢেলে দিয়েছি। দেখতে পাচ্ছেন এই তিনটে আমাদের খালি হয়ে গেছে। তো এখানে 600 ml মতন আমাদের আঠা রয়েছে। তো এবার আমরা কি করব, আমাদের যে স্লাইম অ্যাক্টিভেটারটা রয়েছে সেইটা আমরা এবার 1 চামচ করে এর ভিতরে দেব, আর এটাকে মিক্স করব। তো চলুন আমরা এর ভিতরে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গাইজ, এই কাছে আসুন, কাছে আসা, দেখুন স্লাইম অ্যাক্টিভেটার দেওয়ার সাথে সাথে এর ভিতরে দেখুন দলা পাকতে শুরু করে দিয়েছে, একটুখানি দলা পাকতে শুরু করে দিয়েছে দেখুন। তো এটাকে এখন আমাদের ভালো করে মিক্স করতে হবে গাইজ।
তো চলুন এখন আমরা এটাকে মিক্স করি। দেখুন গাইজ একটু আগে কিন্তু এটা পুরো স্বচ্ছ ছিল, কিন্তু এখন আর স্বচ্ছ নেই। দেখুন ওয়াও গাইজ, আমাদের স্লাইম অ্যাক্টিভেটরটা কিন্তু কাজ করা শুরু করে দিয়েছে, মানে এটাকে পুরোপুরি স্লাইম বানানো শুরু করে দিয়েছে। তো চলুন এখন আমরা এটাকে ভালো করে মিক্স করতে থাকবো। গাইজ এরকমভাবে কিন্তু আমাদের দিতেই থাকতে হবে, যখনই দেখবো আবার এটা স্বচ্ছ হয়ে যাচ্ছে তখনই আমাদের একটু একটু করে আমাদের স্লাইম অ্যাক্টিভেটর আবার দিতে হবে। তো এরকমভাবেই দেখবেন মিক্স করতে করতে আস্তে আস্তে কিন্তু আমাদের এইটা স্লাইমে পরিণত হয়ে যাবে। তো এটাই কিন্তু এর মেন নিয়ম, আর কিছুই না। তো এটা পুরোপুরি মিক্স হোক, তখন যখন এটা পুরোপুরি রেডি হওয়ার মুহূর্তে থাকবে তখন আপনাদের দেখাচ্ছি। তো গাইজ এতক্ষণ দেখছিলেন আমরা চামচ দিয়ে আমাদের এটাকে নাড়াচ্ছিলাম, মানে আঠাগুলোকে, কিন্তু এখন দেখুন আমরা কিন্তু আমাদের হাত দিচ্ছি, তাও আমাদের হাতে কিন্তু আঠা লাগছে না, মানে আমাদের এই আঠাটা কিন্তু স্লাইমে রূপান্তরিত হতে শুরু হয়ে গেছে। তো এটা আরেকটু আমাদের ভালো করে নাড়াতে হবে, তাহলেই কিন্তু এটা আমাদের স্লাইমে পরিণত হয়ে যাবে। তো চলুন ভালো করে এটা একদম মিক্স করে দিই, তারপরে একদম ফাইনাল প্রোডাক্টটা আপনাদের দেখাচ্ছি গাইজ। তো গাইজ বেশ খানিকক্ষণ হয়ে গেল, আমরা যে জলগুলো দিয়েছিলাম সেই জলগুলো এখন পুরোপুরি আলাদা হয়ে গেছে, আর এর ভিতরে দেখতে পাচ্ছেন আমাদের যে স্লাইমটা সেটাও পুরোপুরি আলাদা হয়ে আমাদের পুরো একদম ছানার মতন বেরিয়ে এসছে। দুধের যেমন ছানা কেটে যায় না, ঠিক সেরকমভাবেই আমাদের দেখতে পাচ্ছেন স্লাইমটাও পুরোপুরি গাইজ রেডি হয়ে গেছে। ওয়াও গাইজ দেখুন। তো আমরা এটাকে পুরোপুরি এরকমভাবে জলটাকে পুরো প্রেস করে বের করে দিই, তারপরে কিন্তু আমাদের পুরোপুরি আমাদের যেটা থাকবে সেটা কিন্তু পুরোপুরি আমাদের স্লাইম হবে। গাইস দেখুন আমাদের স্লাইমটা পুরোপুরি রেডি গাইস, দেখুন ওয়াও এটা গাইস আমাদের স্লাইম। দেখুন গাইস আমাদের পুরো বাড়িতেই কিন্তু আমরা এই স্লাইমটা বানিয়েছি, তারপর কয়েক মিনিটের ভিতরে গাইস। ওয়াও দেখুন এখানে যে জলটা রয়েছে এটা কিন্তু পুরোপুরি বরিক পাউডারের জল, আর এখানে যেটা রয়েছে সেটা আমাদের একদম পুরোপুরি পিওর স্লাইম গাইজ। দেখুন এত সহজে স্লাইম বানানো যায় গাইজ, আমি কিন্তু একদমই জানতাম না এটা। তো গাইজ দেখছেন আমাদের পুরোপুরি স্লাইমটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমাদের স্লাইমটা দেখুন কত সুন্দর হয়ে গেছে, একদমই আমাদের হাতে কিন্তু আর লাগছে না। এইটা একটু আগে আমাদের ফেভিক গাম ছিল, কে বলবে গাইজ। দেখুন গাইজ ওয়াও, এটাকে এখন আমরা যেরকম খুশি আমরা এটাকে কুইজ করতে পারবো। দেখুন মানে খুবই মজা লাগে, যদিও এর ভিতর থেকে এখনও জল বেরোচ্ছে, তো একটু পরে যখন এর ভিতর থেকে সমস্ত জল এরকম কুইজ করতে করতে বেরিয়ে যাবে, তারপরে কিন্তু এটা পুরোপুরি একদম অরিজিনাল স্লাইমের মতনই লাগবে। দেখুন গাইজ এটা দিয়ে আপনারা যা খুশি বানাতে পারবেন, বল বানাতে পারবেন, যা খুশি বানাতে পারবেন। দেখুন গাইজ এটা বল হয়ে গেল, আবার এখনই আমরা এটাকে পুরো টেনে আলাদা করে দিতে পারবো আবার। তো এটাই কিন্তু স্লাইমের মজা। তো দেখুন গাইজ কত সহজে আমরা কিন্তু এই স্লাইমটা বানিয়ে ফেলতে পারলাম গাইজ। গাইস আমাদের যে স্লাইমটা আছে সত্যি গাইস অসাধারণ, আমরা কিন্তু এটা দিয়ে খেলে ভীষণ মজা পেয়েছি গাইস। আর এটা দেখলেন কত সুন্দর বলের মতন বাউন্স খাচ্ছে, আর যখন খুশি আমরা এটাকে
যেরকম খুশি শেপ আমরা এটাকে দিয়ে দিতে পারছি। আর এটা কিন্তু আমরা খুবই সহজে বানালাম, দেখলেন আপনারাও কিন্তু খুবই সহজে বানাতে পারবেন। আর এইটা যে বলের মতন বাউন্স খাচ্ছে, তো এটা কিন্তু আমরা ইচ্ছা করেই একটু শক্ত বানিয়েছি যাতে এটা বলের মতন বাউন্স খেতে পারে। তো আপনারা যদি চান এটাকে একটু নরম বানাবেন তাহলে কিন্তু আপনারা এর ভিতরে একদমই বরিক পাউডার খুবই কম দেবেন বা বরিক অ্যাসিড খুবই কম দেবেন, তাহলে কিন্তু এটা দেখবেন একটু বেশি স্লাইমি হবে। তো আমার কিন্তু একটু শক্তই ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন এটাকে আমরা যেরকম খুশি এটাকে টেনে হিসড়ে আমরা ছিঁড়ে ছুঁড়ে আবার এক জায়গায় করেও আবার এক জায়গায় যদি আমরা করে দিই, দেখুন আবার একসাথে হয়ে যাচ্ছে। তো এটাই কিন্তু স্লাইমের মেন মজাটা গাইজ। আর এটা দিয়ে কিন্তু আপনারা সারাদিন খেলতে পারেন, আমিও সারাদিন খেলতে পারি, আমি একদমই বোর হবো না গাইজ। আর আপনাদের যদি আজকের এই স্লাইম বানানোর ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু এর নেক্সট পার্টে আমি যে স্লাইমটা বানাবো সেই স্লাইমটার ভিতরে লাইটও জ্বলবে। হ্যাঁ গাইজ, সেটা মানে অন্ধকারে আলো জ্বলবে। হ্যাঁ গাইজ, সেটাও কিন্তু খুবই ইন্টারেস্টিং স্লাইম হবে। তো সেই ভিডিওটা যদি দেখতে চান তাহলে কিন্তু আমার এই ভিডিওটাতে 1500 কমেন্ট চাই। যদি 1500 কমেন্ট দেন তাহলে কিন্তু এর পরে যে স্লাইমটা বানাবো তার ভিতরে কিন্তু আমি মানে সেটাকে একটু আলাদাভাবে বানাবো যাতে সেটা অন্ধকারে গ্লো করতে পারে। তো সেই ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে, দেখার জন্য কমেন্ট করে ফেলুন। তো ফ্রেন্ডস, আশা করবো আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ এরকম মজাদার ইন্টারেস্টিং ভিডিও আমরা প্রায় আনতে থাকি। আর যদি ভিডিওটা খুবই ভালো লাগে তাহলে আপনারা ফ্রেন্ডসের মধ্যে শেয়ার করতে একদমই ভুলবেন না গাইস। তো ফ্রেন্ডস, আশা করবো আপনারা ভালো থাকবেন, বাড়িতে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে মজাদার ইন্টারেস্টিং ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম গাইস।